আরে আশেপাশে ভাই নাই, জলদি করে একটা মরিচ খাই। আরে হোপ পাতলু, ডাক্তার তোকে নিষেধ করেছে জাল খাবার খাওয়ার জন্য। এই না, এখন থেকে জাল ছাড়া এই খাবার গুলো খাবি। খাবো না, আমার সাথে শুধু এরকমটা করে, বুঝি না। আরে এই তো কটুতো করে জাল নিয়ে এসেছি। জাল খেলে এটা দিয়ে মারবো তোকে পাতলু। সব জাল ফেলা ফেলা, তোর আর কোনো জাল খাওয়া খাওয়াই নাই, আমি গেলাম। আরে কি করে, আরে নিচের জালটা কে ফেলি চামচ দিয়ে। এই নে, সাথে পানিটা খা, তুই তোর জাল খেতে হবে না। আরে আরে বুঝি না ভাইয়া, তুমি আমার সাথে কেন এরকমটা করো? এই নাও, এখানে আমার সবগুলা সুস্বাদু জাল চিপস রয়েছে, এখানে সবগুলা সুস্বাদু জাল চিপস। আরে দে পাতলে, সবগুলো আমি বাসার ভিতরে রেখে আসি। আরে এই তো মোটরে বুকা বানায় বাড়িতে পাঠিয়ে দিছি, এখন বেশি করে জাল খাবো। হে তুমি বাম হাতের দেখা সেই স্বাদ পাচ্ছি। এই সুন্দর ছবিটার জন্য ভিডিওর মধ্যে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব